নমস্কার বন্ধুরা, আজ দুপুরে স্পেশাল মেনু ছিল কাঁকড়ার ঝাল। কাঁকড়ার ঝালটা আমি বানানো দেখাতে পারিনি তোমাদেরকে। আমি থালি সাজিয়েছি, দেখুন। গরম গরম ভাত আর কলমি শাক ভাজা নিয়ে নিলাম, আর হচ্ছে নদীর খয়রা মাছ ভাজা, কুমড়ো পুঁই শাক চিংড়ি, আর কাঁকড়ার ঝাল বানিয়েছি, সমুদ্রের যে কাঁকড়ার ঝাল, আর হচ্ছে লাইলটিকা মাছের ঝাল। দেখুন বন্ধুরা, থালিটা কেমন হয়েছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।